তুমি কি মোমো খাও? মোমো খাও? খুব অতুলনীয় সুন্দর চা। আচ্ছা, একদম মোষের দুধের চা, মানে একদম মেজাজটাই পাল্টে গেল একদম চায়ের ফ্লেভার। কেমন লাগে তুমি বলো, তোমার কেমন লাগছে? ভালো, খুব সুন্দর। তুমি কি এটা ফার্স্ট টাইম খাচ্ছো? হ্যাঁ, একদম ফার্স্ট টাইম। আচ্ছা, একদম ওয়েল স্টাফড আছে, একদম সেই ওরকম না যে একটুখানি তোমার দিয়ে তারপর বাকিটা ময়দা দিয়ে মেরে দিল। একদম। হে গাইস, গুড ইভিনিং। তো আজকে চলে এসেছি মোমো খেতে। একটু গরম গরম ওয়েদার, তারপর বৃষ্টি হচ্ছে, তারপর একটা মোমো খেয়ে আসি। আর বেশি পুরোনো 3 দিন পুরোনো একটা দোকানে চলে এসেছি। তোমরা বেসিক্যালি কত দামের মোমো খেয়েছো? 50 টাকার ক পিস খেয়েছো? 6 পিস, 5 পিস আর 7 পিসই ধরলাম। এখানে 10 পিস। তার থেকে বড় কথা, এখানে তোমরা যদি আরেকটা জিনিস, যেটা তার থেকে আমি শুনে নেবো সব কিছু ডিটেলস, 12 পিস পেতে পারো 50 টাকায়। তো চলো ভেতরে যাবো। আর ডেকোরেশনটা তো খুব সুন্দর লাগছে। এখানে পুজো আসছে, দুর্গা পুজো। তো মা দুর্গা আমার পেছনেই আছে। আর এই ভেতরে যে অ্যাম্বিয়েন্সটা করেছে না, খুব সুন্দর। ছোটোখাটোর মধ্যে বেশ ভালো সিটিং এরিয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, বেশ ভালো লাগছে, নিজেকে বেশ একটু পরি মনে হচ্ছে। তো চলো, এখানেও একটা সুন্দর একটা কলকাতার একটা প্রিন্ট রয়েছে, এটাও বেশ ভালো লাগছে। এখানে আছে দাদা ব্রাদার্স ক্যাফের একজন দাদা। তো দাদা, তোমাদের এই ক্যাফেটা কবে ওপেনিং হয়েছে? এই জাস্ট 2 দিন হয়েছে ওপেনিং হয়েছে, আমরা 2 দিন আগে খুলেছি। আর অ্যাড্রেস বলতে গেলে শর্টে একটা হলো বারাসাত দক্ষিণ পাড়া মোড়, এখানে বৈশাল কলোনি। এখানে আসলে ব্রাদার্স ক্যাফে যে কোনো কাউকে বললে দেখিয়ে দেবে। আচ্ছা, আর এখানে শুনেছি 50 টাকায় 10 পিস না 12 পিস মোমো, কি করে সম্ভব সেটা এটা আসলে 50 টাকা আমাদের 10 পিস মোমো দেওয়া হয় প্র্যাকটিক্যালি। কিন্তু যদি কেউ আমাদের পেজটাকে ফলো করে, মানে ব্রাদার্স ক্যাফে ফেসবুকে সার্চ করলে যেটা পাবে, সেটা যদি ফলো করে সেখানে যদি খায় তাহলে 12 পিস দেওয়া হবে, মানে 12 পিস দেওয়া হবে। আচ্ছা, এটা কি অফারটা কি চলবে নাকি? হ্যাঁ, এটা অফারটা পুজো পর্যন্ত আছে এবং আশা করি পুজো পরেও থাকবে। আচ্ছা, আর কি পাওয়া যায় সেটা একটু বলে দাও। এখানে মেনুর মধ্যে আপনারা মোমোর মধ্যে ফ্রাই মোমো, স্টিম মোমো, গন্ধরাজ মোমো পাবে, আর পপকর্ন পাবে। চিকেন পপকর্ন লার্জ এবং স্মল দুটোই আছে। মকটেল আইটেম আছে, ফুচকার মধ্যে চাটনি ফুচকা, তারপর পাপড়ি চাট আছে, তারপর দই বড়া আছে। আচ্ছা, দই ফুচকাও আছে। আচ্ছা, গন্ধরাজ মোমোটা ওটা কেমন প্রাইস আছে? ক পিস থাকবে? গন্ধরাজ মোমোটা হচ্ছে ওটা 10 পিস করে থাকবে, ওটা 70 টাকা প্রাইস আছে। আচ্ছা, আর নরমাল মোমো হচ্ছে 10 পিস করে 50 টাকা। আর যদি কেউ শেয়ার করে আসে তাহলে সে 12 পিস। 12 পিস। তো বুঝতেই পারছো গাইস, তোমরা তাড়াতাড়ি করে ফলো করে শেয়ার করে চলে আসো 12 পিস মোমো খাওয়ার জন্য। এই অফারটা স্বাগত জানাই। তাতে আসলে খুবই ভালো হবে। আমরা নিউ কাম ওপেনিং করেছি, 2 দিন হয়েছে সবে। আচ্ছা, ঠিক আছে, থ্যাংক ইউ। আর তোমাদের টাইমিংটা একটু বলে দাও। আমাদের টাইমিং 4:30 থেকে স্টার্টিং হয় এবং রাত্রি 10টা পর্যন্ত থাকে ওপেনিং। ডেইলি খোলা থাকে? ডেইলি খোলা থাকে। এই জায়গাটা আর কি পরে কি বাড়ানোর প্ল্যানিং? হ্যাঁ, এটা আপাতত সিটিং এরিয়া বলতে চেয়ার প্রোভাইডেড করছি আমরা। দেন আমরা একটা সিটিং এরিয়া করে নেব যেটা হচ্ছে পোর্টেবল থাকে, ওরকম কিছু একটা প্ল্যানিং করছি আমরা। আচ্ছা, আচ্ছা। পুজোয়ও নতুন কোনো আইটেম কি বাড়ানোর ইচ্ছা আছে? হ্যাঁ, পুজোয় জল ফুচকাটা স্টার্টিং করা এখন আমরা ভেবেছি। আচ্ছা, ইউনিক টাইপ আইটেমে না, আমরা ভেবেছি যে অনেক কোনো জায়গায় এটা করে কিনা জানি না। আই থিংক সো আমরা বুফে সিস্টেমে করতে চাইছি, যার যতটা আনলিমিটেড পাবে। আচ্ছা, বাহ, ভালো একটা ইউনিক কনসেপ্ট, কম্বো অফার আমরা ট্রাই করার চেষ্টা করব। খুব সুন্দর কনসেপ্ট রয়েছে। তো চলো, বেস্ট উইশ রইলো তোমাদের জন্য। আমি এখানে এসে একটু মকটেল খাচ্ছি, যেটা অরেঞ্জ মার্টিনি, যেটা 25। তো বেশ ভালো লাগছে, কিন্তু বেশ গরম গরম ওয়েদারে এটা ঠান্ডা খেয়ে বেশ রিফ্রেশ লাগছে। এখানে রয়েছে হচ্ছে লেবু দেওয়া রয়েছে, আর অরেঞ্জ, যেহেতু অরেঞ্জ ফ্লেভারই রয়েছে, বেশ ভালো, অনেকটা কোয়ান্টিটি রয়েছে। ব্রাদার্স ক্যাফে থেকে আমার নেওয়া হয়ে গেছে মোমো, আর এখানে 12 পিস মোমো রয়েছে। আর তোমাদের একটু দেখিয়ে দিই, 12 পিস মোমো রয়েছে, স্যুপ রয়েছে, দেখো 1 বাটি স্যুপ রয়েছে, যেটা হচ্ছে অনেক কিছু দেখতে পাচ্ছি, ডিম রয়েছে, এটা হচ্ছে চিকেন স্যুপ। তো আর এখানে রয়েছে চাটনি, যেটা রেড চাটনি রয়েছে। আর এখানে 12 পিস তোমাদের গুনে দেখাচ্ছি, 1 পিস 2 3 4 5 6 7 8 9 10 11 নিচে আছে 11 12। তো এই 12 পিস মোমো রয়েছে গাইস। আর মোমোর সাইজ গুলো বেশ ভালো, দেখো একটু বড় সাইজে আছে, বেশ ভালো। ওপরে গার্নিশিং করেছে ধনেপাতা দিয়ে, বেশ ভালো লাগছে। গন্ধটা জাস্ট বেশ ভালো লাগছে গন্ধটা, মানে একটা কি বলবো, খুব সুন্দর একটা চিকেন একটা স্মেল পাচ্ছি আমি, বেশ ভালো লাগছে। আর মোমোর ডিজাইন গুলো দেখো, জাস্ট খুব সুন্দর, বড় সাইজের মোমো আছে। তো চলো ফার্স্টে আমি একটু শুধু মোমো খেয়ে দেখি কেমন লাগছে। স্টাফিংটা অনেকটাই ছিল গাইস, বেশ ভালো লাগছে, খুব সুন্দর। একটা ধনেপাতা একটা ফ্লেভার পাচ্ছি আমি, নাইস লাগছে। তো চলো এবার একটু চাটনি দিয়ে খেয়ে দেখি। চাটনিটা বেশ স্পাইসি, কিন্তু বেশ ভালো লাগছে চাটনিটা দিয়ে, স্পাইসি আছে। তো চলো আমার মোমোর ভেতরটা একটু দেখাই।
পেঁয়াজ রয়েছে, চিকেন রয়েছে, বেশ ভালো রয়েছে স্টাফিংটা। দেখো দাম অনুযায়ী ঠিক আছে। গোটা গোটা মোমো যখন মুখে দিচ্ছি বেশ ভালো লাগছে। একটা স্পাইসি কম্বিনেশন, নাইস। ধনেপাতা একটা ফ্লেভার পাচ্ছি। আমি চাটনি পুরো ফিনিশ করে দিয়েছি। তোমরা যদি পরে চাও মোমো খেতে খেতে যদি চাটনি শেষ হয়ে যায় তোমরা চেলে অবশ্যই পেয়ে যাবে। 50 টাকায় 12 পিস, তাড়াতাড়ি আসো। আর এই স্যুপটা বেশ বেশ ঘন আছে, দেখো অনেকটাই ঘন আছে। আর এক বাটি স্যুপ, গরম গরম স্যুপ, খুব ভালো লাগছে স্যুপটা, বেশ ভালো। একটা গোলমরিচ একটা ফ্লেভার আছে, পুরো একদম রিফ্রেশ লাগছে স্যুপটা খেয়ে। মানে ঘুম ঘুম কেটে যাবে স্যুপ খেয়ে, বেশ ভালো লাগছে। হ্যাঁ দেখতে পাচ্ছ চিকেন রয়েছে আর ইয়ে রয়েছে, ডিম রয়েছে। স্যুপটা জাস্ট অসাধারণ লাগছে। মোমোর সাথে চাটনি তো ফিনিশ করে দিয়েছি, আর এখানে রয়েছে এখন স্যুপ করে। স্যুপটা জাস্ট অসাধারণ, তোমরা অবশ্যই ট্রাই করো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এখানেও দেখতে পাচ্ছি তিনজন দিদি ভাই বসে মোমো খাচ্ছে, স্টিম মোমো। তো তোমাদের কেমন লাগে তুমি বলো, তোমার কেমন লাগছে? ভালো, খুব সুন্দর। তুমি কি এটা ফার্স্ট টাইম খাচ্ছো? হ্যাঁ একদম ফার্স্ট টাইম। আচ্ছা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে। মানে এই 50 টাকায় যে এই 12 পিস মোমো, তো তোমার এটা কি ইউনিক লেগেছে? মানে সবসময় আসো নাকি? সবসময় না, ফার্স্ট টাইম। এই তোমারও ফার্স্ট টাইম? আচ্ছা, তোমার কেমন লাগছে দিদি? ভালো লাগছে। আচ্ছা। আচ্ছা আমি ফার্স্ট টাইম। আচ্ছা, তোমারও ফার্স্ট টাইম। 10 পিস শুনেই চলে আসলাম। আচ্ছা আচ্ছা, আর পেজকে ফলো করলে 12 পিস। হ্যাঁ হ্যাঁ একদম। দেখেছি যে ভাই খাচ্ছে, ভাই গন্ধরাজ মোমো খাচ্ছে। তো ভাই তোমার এখানে কেমন লাগে, তুমি কি ডেইলি খাও? ডেইলি বলতে আমি প্রায়শই আসি। আর তার উপর থেকে কি বলতো, ওদের তো একটা অফার হয়তো শুনেছো যে তোমার ওই পেজটা শেয়ার করলে 12 পিসের, তো আমি ওইটাই পেজটা শেয়ার করে আমি এখন দেখতেই পাচ্ছ যে 12 পিসের মধ্যে 3 পিস তো আমি খেয়ে নিয়েছি। আচ্ছা, বাকিটা হচ্ছে এই। কিন্তু সত্যি কথা, তোমার এখানে মানে কোনটা বেশি ভালো লাগে, গন্ধরাজ নাকি স্টিম মোমো? আমার গন্ধরাজটা বেশি ভালো লাগে আমার পার্সোনালি, কিন্তু আমি আগে স্টিম মোমোটাও খেয়েছিলাম। আচ্ছা, তো স্টিম মোমোর টেস্টটা খুবই ভালো। আচ্ছা আচ্ছা। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে স্টাফিংটা। স্টাফিং যদি দেখো ওয়েল স্টাফড আছে, একদম সেই ওরকম না যে একটুখানি তোমার দিয়ে তারপর বাকিটা ময়দা দিয়ে মেরে দিল। একদম একদম, তো ওয়েল স্টাফড আছে একদম। বাহ, আমার তো আর লুকসটাও খুব সুন্দর লাগছে। সুন্দর, হ্যাঁ সাইজটাও ঠিক আছে, মানে কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই বেটার। আর এখন 10 পিস মোমো 50 টাকা, মানে ভাবাটা হচ্ছে একদম নেক্সট লেভেলে। একদম, তারপর 12 পিস যারা পেজ ফলো করছে। একদম একদম ঠিক আছে। অফারটা আছে এখন, এই অফারটাই সবথেকে ইউনিক যে তোমার পেজটা ফলো করে এসে দেখালে তুমি দুটো মোমো এক্সট্রা পাচ্ছ 50 টাকাতে। একদম, তো এটা বেশ ভালো। একজন দাদাকে দেখতে পেয়েছি যে চা খাচ্ছে, এখানে চাও পাওয়া যায় গাইস। তো দাদা তুমি কি চা সবসময় খাও এখানে? চা খুব খাই, আর খুব অতুলনীয় সুন্দর চা। আচ্ছা, একদম মোষের দুধের চা, মানে একদম মেজাজটাই পাল্টে গেল একদম চায়ের ফ্লেভারটা। হ্যাঁ যেহেতু মোষের দুধের চা বেশ ভালো, আশা করি হবে, কারণ আমি বেসিক্যালি চা খাই না, কিন্তু তুমি যেহেতু বলছো নিশ্চয়ই চা ভালো। একদম, আমি তো ওই ওপেনিং হওয়ার পর থেকেই খুব ভাবে চা খাওয়া হয় আমার সঙ্গে। পাশের দোকান আছে আমার, স্টাফরাও এখান থেকে চা নেয়। আচ্ছা, আর এই টাইমে চাটা আমি খুব কদর করেই খাই, খুব সুস্বাদু চা। আচ্ছা, মোমো খাওয়া কমপ্লিট। আর মোমোটা খুবই অসাধারণ ছিল সত্যি। তোমরা আসো, খাও, ট্রাই করো, নাহলে বুঝতে পারবে না। মানে রিজনেবল প্রাইস বলতে পারো, 12 পিস দিচ্ছে ফলো করলে পেজ। তো তোমরা আসো তাড়াতাড়ি, আর পুজো পর্যন্ত মানে থাকবে অফারটা, চলতে থাকবে এখন, মোটামুটি চলতে থাকবে। একদম একদম, খুব ভালো ছিল মোমো গুলো, অসাধারণ। আমিও ট্রাই করছি, অসাধারণ খেতে। তো এই লোকেশনটা তোমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ট্র্যাক করে চলে আসতে পারো গুগল লোকেশন। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমাদের কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভালো ফুড ব্লগে। তো দেখা হবে, টাটা, বাই বাই।